প্রচুর বড় বড় সাইজের বোয়াল এবং আইর মাছ ধরা হবে আজকে। এই জায়গাটায় অনেকগুলি বড় বড় সাইজের বোয়াল, আইর এবং বিভিন্ন প্রজাতির মাছ আছে। সবগুলো মাছ বৃষ্টিতে ধরা হচ্ছে দেখছেন। একদিক থেকে মাছ ধরা শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা বোয়াল ধরে ফেলেছে ছোট ভাই। প্রচুর বড় বড় সাইজের বোয়াল, আইর এবং বিভিন্ন প্রজাতির মাছ এই জায়গাটায় আছে। সবগুলি মাছ ধরা হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটা আইর মাছ।